বিরিয়ানি রেসিপি আপনাদের দেখাবো। আজকে আমরা তৈরি করতে যাচ্ছি বিফ বিরিয়ানি। এখন আমরা তৈরি করতে যাচ্ছি জালি কাবাব। তো হয়ে গেল আমাদের বেলের শরবত। কাবাবটা তৈরি হয়ে গেছে। এটা মেড বাই পুরান ঢাকা। দেখুন। হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি আহমেদ লিপন ফ্রম ফুড ফ্লেভার বিডি। আর ফুড ফ্লেভার বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারক। আজকে আমরা একটা বিরিয়ানি রেসিপি আপনাদের দেখাবো। আর বিরিয়ানিটা হচ্ছে বিফ বিরিয়ানি। আর আরেকটা আইটেম থাকবে, সেটা হচ্ছে জালি কাবাব কীভাবে তৈরি করতে হয়, আর কি এটার সাথে কি কি মিক্স করতে হয়, সম্পূর্ণটা টোটাল আপনাদের দেখাবো। সাথেই থাকুন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করতে যাচ্ছি বিফ বিরিয়ানি। তো প্রথমেই আমরা বিরিয়ানির মাংসটাকে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে পরিমাণ মতো মশলা অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুন মিক্সড। এখানে হচ্ছে আদা রসুন একসাথে মিক্সড করা, কেউ চাইলে আলাদা করেও করে নিতে পারেন। তারপর হচ্ছে জায়ফল, জয়ত্রী, পোস্তদানা একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এটা। তারপর দিব হচ্ছে বাদাম পেস্ট, কাঠবাদাম, পেস্তা বাদাম, যেটা আপনারা ইউজ করতে চান। আমি এখানে শুধু কাঠবাদামটা নিয়েছি। তারপর দিয়ে দিব সাদা গোলমরিচ বাটা, তারপর দিব হচ্ছে চিলি পাউডার, দেন দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, বিরিয়ানিটা একটু কালারফুল করার জন্য দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দেন দিয়ে দিচ্ছি প্লেন ইয়োগার্ট, টক দই, তারপর অ্যাড করতে যাচ্ছি গুঁড়ো দুধ, দেন সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলাকে একসাথে মিক্সড করতে হবে। ও আরেকটা বিষয় হচ্ছে টমেটো সস। দেন এগুলাকে একসাথে মিক্সড করে নিচ্ছি। কতটুকু মাংসের সাথে কতটুকু কি দিলা, এটা যদি একটু বলেন। ও এখানে আমাদের যেহেতু আমরা মেম্বার কম, সো আপাতত আজকে 1 কেজি মাংসর সাথে হাফ কেজি চাল দিচ্ছি। আর মশলা কতটুকু পরিমাণ কি দিচ্ছি? মশলা আসলে এটা আন্দাজ মতো, কারণ ওভাবে তো বলা পসিবল না। দেখা গেছে যে 1 কেজি গোস্তর সাথে মশলাটা আসলে আন্দাজ মতো। আর বিরিয়ানি মশলাটা প্রায় 1 প্যাকেটের হাফ প্যাকেটের মতো পরিমাণ করে দিয়ে দিয়েছি। আর আদার্স যেগুলো আছে ওগুলা কতটুকু আন্দাজ প্যাকেট মতো। বিরিয়ানির মশলাটা ওইটা হচ্ছে 1 প্যাকেট ফুল ছিল। এই যে প্যাকটা একটু কাইন্ডলি দেখাও তুমি। রাঁধুনি বিরিয়ানি মশলা যেটা, সেটা। আর হচ্ছে বাদাম, তারপরে গোলমরিচ গুঁড়ো। রাঁধুনি বিরিয়ানি মশলা, এইটার হচ্ছে 1 কেজি বিফের সাথে হাফ কেজি চাল, এর সাথে দিতে হবে হচ্ছে হাফ প্যাকেট 40 গ্রামের 1 প্যাকেটের অর্ধেক, মানে 20 গ্রাম। তাহলে 20 গ্রাম রাঁধুনি মশলা দিলেই হয়ে যাচ্ছে, তাই তো? হ্যাঁ।
ওকে, এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে এই 30 মিনিটসের মতো রেখে দিব। তো ঠিক আছে, তো আমরা 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করি। মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম 30 মিনিটস। তো আমাদের ঠিক 30 মিনিট পরে আমরা চলে আসলাম। এখন হচ্ছে তেল আর পেঁয়াজটা আমরা একটু লাল করে নিচ্ছি। কিছুটা হয়ে এলে ম্যারিনেট করা মাংসটা এটার সাথে অ্যাড করে দিব। দেন মাংসটা কষিয়ে নিয়ে, আমি আসলে একসাথে করি না, যে যেভাবে করে, আমি আরেকটা পাত্রে জাস্ট পোলাওটা দম নিয়ে দিব। পোলাওটা হয়ে এলে মাংসটা কষানো মাংসটা জাস্ট উপরে বিছিয়ে দিব। দেন একটু নাড়াচাড়া করলেই আমাদের বিরিয়ানি রেডি হয়ে যায়। অনেকে আছেন আপনারা একসাথে দেন, বাট আমি একসাথে করব না, আলাদা আলাদা করব। তো আমাদের পেঁয়াজটা এখন লাল হয়ে এসছে। এখন জাস্ট মাংসটা দিয়ে দিব। এখন এটা একটু নেড়ে চেড়ে জাস্ট কষানোর পালা। দেন আমি যেই বলটাতে ম্যারিনেট করে রেখেছিলাম ওইটাতে হালকা একটু পানি দিয়ে, মশলা অনেকটা লেগে আছে তো জাস্ট পানি দিয়ে এটার উপরে দিয়ে দিব। তো আমি এখন এই মশলার পানিটা দিয়ে দিচ্ছি। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কতক্ষণ থাকবে এরকম? এটা প্রায় 45 মিনিট। ওকে, তাহলে আমরা 45 মিনিট পর্যন্ত অপেক্ষা করি। তো আমরা এখন বিরিয়ানির জন্য খুব ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, জাস্ট লবণ দিয়ে তেলে ভেজে নিব। আলুটা ভেজে নিচ্ছি। আলুটা একটু ব্রাউন কালার হয়ে এলে মাংস কষানোতে দিয়ে দিব। দেন সাথে কাঁচামরিচও অ্যাড করে দিব। আলু প্রায় হয়ে এসেছে দেখি, মাংসটা ছেড়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমাদের মাংস আর 10 মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। দেন চালটা আমি পাশের চুলায় বসিয়ে দিচ্ছি। ওকে, মাংস হতে থাকবে না? হ্যাঁ, মাংস হতে থাক। এখন রাইসটা করে নিব। সাদা পোলাও রান্না করছি। তেল দিয়ে দিচ্ছি আমরা এখন হাঁড়িতে। দেন এখানে পেঁয়াজ কুচি। বিরিয়ানিতে একটু তেলটা বেশি লাগে। হ্যাঁ, এটা আমি সাদা পোলাওটা আলাদা করে নিচ্ছি। দেন মাংসটা অ্যাড করব। এখন জাস্ট পোলাওটা রান্না করে নিচ্ছি। তো পেঁয়াজটা লাল হোক না? হ্যাঁ, পেঁয়াজটা লাল হোক। এখন আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপর হচ্ছে এলাচ, দারুচিনি, তেজপাতা, মানে জাস্ট পোলাও তৈরি করতে যা যা দরকার সব দিয়ে দিচ্ছি। দেন চাল দিয়ে রান্না করা শেষ করছি। তো এখন আমরা চালটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এটা একটু কেচে দেয়া লাগবে। চালটা ছড়িয়ে দিচ্ছি। তো এখন আমরা রাইসটা রেডি করার পালা। রাইসটা হয়ে এলে মাংসটা মিক্সড করে দিব এটার সাথে। তো এখন আমরা মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা এখন চালের সাথে খুব ভালো করে মিক্স করতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলু বোখারা, সামান্য একটু কেওড়া জল, ব্যাস
এবার এটাকে আমি ঢেকে দিব দমে রাখার জন্য। এখন আমরা তৈরি করতে যাচ্ছি জালি কাবাব। মাংসটা এখানে কিমা করা আছে, এটার সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে কতটুকু মাংস আছে? এখানে প্রায় হাফ কেজি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে জায়ফল, জয়ত্রী, পোস্তাদানা। আদা কতটুকু দিলা? এটা পরিমাপ মতো 1 টেবিল চামচ। 1 টেবিল চামচ হবে। আর এখানে কি দিলা এটা? এটা দিচ্ছি হচ্ছে জায়ফল, পোস্তাদানা, জয়ত্রী মিক্সড। এটা মিক্সড। এটা কি 1 টেবিল চামচ? হ্যাঁ, এটাও না, এটা হাফ টেবিল চামচ। আচ্ছা, হাফ টেবিল। দেন এখন দিব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিব হচ্ছে পুদিনা পাতা, তারপর হচ্ছে ব্রেড আমি গুঁড়া করে রেখেছি। এটা চাইলে আপনারা পানিতে ভিজিয়েও দিতে পারেন, কিন্তু আমি পানিতে ভিজাবো না, আমি জাস্ট ঝুরি করাটাই দিয়ে দিচ্ছি। কারণ এখানে আমরা হচ্ছে ডিম অ্যাড করব, ডিম দিলে এটা এমনিতেই লিকুইড হয়ে যায়। ও পুদিনার সাথে বলা হয়নি, কাঁচামরিচ একদম কুচি করে কাটা ছিল, ওটাও মিক্সড করে দিয়ে দিচ্ছি। তারপর দিব হচ্ছে একটা ডিম। তাহলে ডিমের কাছটাই পানি করে দিচ্ছে না? হ্যাঁ, তারপর দিব পানির হচ্ছে কাছটাই ডিমে করে দিচ্ছে না? হ্যাঁ, তারপর দিব হচ্ছে একটু টক দই, একটু সস, দেন এটাকে ভালো মতো মিক্সড করতে হবে। দেন এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সাথে আর একটু মরিচ অ্যাড করে নিই একটু ঝালের জন্য। এখানে গুঁড়া মরিচ প্লাস কাঁচামরিচ কুচি দেওয়া আছে। দেন এটাকে ভালো করে মিক্সড করতে হবে এখন। তো এখন আমরা কাবাবগুলো রেডি করে নিচ্ছি, একটা করে শেপ করে জাস্ট রেডি করছি। তো এখন আমরা টিকাগুলা ভাজার পালা, একটা একটা করে ভেজে নিচ্ছি। আমাদের কাবাবটা তৈরি হয়ে গেছে, আমরা এখন তুলে নিচ্ছি। তেলটা একটু ভালো মতো ঝরিয়ে দেন উঠিয়ে নিচ্ছি। তো এখন আমরা তৈরি করতে যাচ্ছি পাকা বেলের শরবত, যেটা আমার হাজবেন্ডের খুব পছন্দের। তো হয়ে গেল আমাদের বেলের শরবত। এখন বোরহানিটা ব্লেন্ড করে নিলাম টক দই দিয়ে। নর্মালি যে টক দইটা ইউজ করি আমরা মাংসতে, ওই টক দইটা ব্লেন্ড করে নিয়েছি। সাথে হচ্ছে বোরহানি মিক্সড, পুদিনা পাতা, ধনিয়া পাতা, একটু সামান্য জিরা গুঁড়ো, কাঁচামরিচ, বিট লবণ, চিনি আর একটু পরিমাণ মতো সাদা লবণ আর কি, সবগুলো একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমাদের বোরহানি রেডি। তো গাইজ ফাইনালি আমাদের খাবার তৈরি। এই যে দেখুন, এটা হচ্ছে স্পেশাল বিফ বিরিয়ানি, এটা মেড বাই পুরান ঢাকা। দেখুন একটু একটু দেখাতে যাচ্ছি। আমার স্ত্রী এই আর পুরান ঢাকাইয়াদের তো একটা রেওয়াজ আছে জানেনই, খাবারের দিকে ওরা একেবারে বিখ্যাত। খাবার দিকে মানে খাবার আইটেম দিয়ে ওদের মানে কোনো কম্প্রোমাইজ নাই, নো কম্প্রোমাইজ। ও এটা হচ্ছে বোরহানি, আর এটা হচ্ছে বেলের শরবত। এটা একটু কাছের থেকে দেখাতে চাই। আর এটা হচ্ছে লেবুর শরবত। তো থ্যাংক ইউ ভেরি মাচ
আজান দিয়ে দিয়েছে, আমরা সবাই একসাথে ইফতার করব, আর বাকি আর কন্টিনিউ করছি না। তো ঠিক আছে, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনই মেবি আজান দিয়ে দিবে, আর 1 মিনিট বাকি আছে। আমরা সবার সাথে একসাথে ইফতার করব, এর জন্য আর বেশি কন্টিনিউ করছি না। গুড বাই।